হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো রিভিউতে আপনারা যে ভিডিওটি দেখতে পেলেন, এই টাইপের ভিডিওগুলো কিন্তু বর্তমান সময়ে লাইক এবং টিকটকে বেশ ট্রেন্ডিংয়ে রয়েছে। এই টাইপের ভিডিওগুলো কিভাবে এডিট করবেন সেটাই আজকের ভিডিওতে দেখিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট। আপনি যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, এমনই সকল নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই টাইপের স্টোরেজ ভিডিওগুলো মেক করার জন্য আমাদের এমবিট নামের একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। অ্যাপ্লিকেশনটা আমরা প্লে স্টোরেতে সার্চ করলেই পেয়ে যাব। তো এই টাইপের ভাইরাল স্টোরেজ ভিডিওগুলো মেক করার জন্য আমরা এমবিট নামের অ্যাপ্লিকেশনটি ওপেন করব। তো অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর একটি অ্যাড শো হবে, অ্যাডটিকে আমরা ক্লোজ করে দিব। এরপর এখান থেকে ফটো স্টোরিতে এসে আমরা সি অলে ক্লিক করব। দেন আমরা এরকমই একটি ইন্টারফেস দেখতে পাবো। এখান থেকে আমরা এই টেমপ্লেটটি সিলেক্ট করে নিব। অ্যাড আসলে আমরা অ্যাডটিকে দেখে এখান থেকে অ্যাডটিকে ক্লোজ করে দেব। এরপর গ্যালারিতে এসে আমাদের পছন্দ মতো কিছু পিকচার সিলেক্ট করে নেব। এরপর এখান থেকে টিক অপশনে ক্লিক করে দেব। এখান থেকে অটোগ্রাফ এই অপশনে ক্লিক করব। পিকচারগুলো লোডিং হওয়ার জন্য কিছুক্ষণ ওয়েট করব। ওকে, এখন আমাদের ভিডিওটি কমপ্লিট। তো এখানে আরো অনেকগুলো টেমপ্লেটই রয়েছে, আপনারা ইচ্ছা করলে সবগুলো টেমপ্লেটই এখান থেকে ইউজ করতে পারেন। তো ভিডিও থেকে ওয়াটারমার্কটি ডিলিট করার জন্য আমরা সিম্পলি ওয়াটারমার্কে ক্লিক করব। দেন এখান থেকে ওয়াচ ভিডিওতে ক্লিক করব। এরপর এখানে 30 সেকেন্ডের একটি অ্যাড শো হবে, তো অ্যাডটি ফুল টাইম দেখে এখান থেকে ক্রস করে দিলে আমাদের ওয়াটারমার্কটি রিমুভ হয়ে যাবে। ভিডিওটি সেভ করে নেওয়ার জন্য এখান থেকে সেভ অপশনে ক্লিক করব। এখান থেকে HD 720 এই রেসিওটি সিলেক্ট করে দিব। 100% পর্যন্ত হয়ে গেলে ভিডিওটি আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে।